তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। অ্যান্ড আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে একটা আনবক্সিংয়ের ভিডিও। মানে আমি একটা নতুন ট্রাইপড নিয়েছি ফর ভ্লগিং। মানে আমার আগের যে ট্রাইপডটা ছিল সেটাতে আমার ব্লগ করার একটা কমফোর্টেবল ছিল না, একটু প্রবলেম হচ্ছিলো। বিকজ ওটা টেবিলের উপরে রেখে মানে ভিডিওটিকে শ্যুট করার জন্য ওটা পারফেক্ট ছিল। বাট আমি আজকে অর্ডার করেছি একটা ট্রাইপড, যেটা অ্যামাজনে আমি অর্ডার করেছিলাম, অ্যান্ড সেটা আমার কাছে এখন চলে এসেছে। তো আমি এটাকে হচ্ছে আনবক্সিং করবো, অ্যান্ড দেন অবশ্যই দেখাবো তোমাদেরকে যে আমি যেটা অর্ডার করেছি সেটা কেমন এবং এটা কি সত্যি আমাকে মানে ভ্লগিং করার জন্য আমার জন্য পারফেক্ট হবে। তো চলো তাড়াতাড়ি করে আনবক্স করা যাক। তো আনবক্স করার জন্য এটা চলে এসেছে আমার কাছে আনবক্সিং ছুরি, যেটা দিয়ে এবার এটাকে আমি এই দিক থেকে কাটতে হবে। চলো open, and this is the box. দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লগিং ট্রাইপড, এটা ফ্লেক্সিবল ব্লগিং ট্রাইপড তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এটার কোম্পানির নাম হচ্ছে যন্ত্রালয়, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা যন্ত্রালয়। এটি যন্ত্রালয়, আমি এটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তো চলো এবার এখানে বক্স তো দেখলাম, আর এটাকে আনবক্স করা যাক। সো দিস ইজ আওয়ার ট্রাইপড। ওকে, আর কি আছে দেখি বক্সের মধ্যে। আর বক্সের মধ্যে অ্যাজ ইউজুয়াল কিছু গাইডলাইন্স দেওয়া আছে, ইনস্ট্রাকশান দেওয়া আছে। আমরা এটাকে না পড়েই সরিয়ে দিলাম, ভালো ভালো। অ্যান্ড এটা হচ্ছে আমার ট্রাইপডের মেন ইউনিটটা। ওকে, আমার জাক, আর দিস ইজ দ্য আমার ও এটা হচ্ছে সত্যি মানে গ্রিপটা অসাধারণ, মানে বলতে গেলে গ্রিপটা খুব সুন্দর। আর এটা হচ্ছে গরিলা, ঠিক আছে। আমি এটাকে ব্যান্ড ফ্যান্ড করে যে কোনো রকমভাবে এটাকে আমি ইউজ করতে পারবো কোনো জায়গায় যদি হোল্ড করতে হয়। তো মেন ফিচার্স হচ্ছে এটা আমার নেওয়ার কারণ হচ্ছে এখানে দেখো একটা আমরা মানে দেখতে পাচ্ছি পোর্ট। এটা এখানে আমরা কী করতে পারবো, একটা এক্সটার্নাল লাইট বা কিছু আমি এটাতে অ্যাটাচ করতে পারবো। যখন আমি সন্ধ্যাবেলা কোনো জায়গায় ভ্লগ করতে যাই সেখানে আমার লাইটের প্রয়োজন হয়, তো সেটা আমি এখান থেকে মানে মাউন্ট করতে পারবো লাইটকে। এবং এটা হচ্ছে এখন যেইভাবে আছে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে, এখানে আমি এটাকে জাস্ট একটা ক্যামেরা এখানে মাউন্ট করতে পারবো। বাট আমি যেহেতু ফোনে ব্লগ করি আপাতত, তো আমি এটাকে আবার খুলতে পারবো, মানে অ্যাকচুয়ালি এটাকে ফোন মানে কানেক্ট করতে পারবো। তো যাও, তো ফোন মাউন্টটাকে এটা জাস্ট এরকমভাবে লক আছে, তোমরা দেখো এইরকমভাবে লক আছে। এটাকে জাস্ট এইভাবে এরকম স্প্রিং হয়ে এই যে, সো দিস ইজ নাও আমরা এখানে ফোন মাউন্ট করতে পারবো। এবং উপরে দেখতে পাচ্ছি এখানে একটা কোল্ড শু আছে, যেখানে আমরা লাইট হোক বা মাইক হোক যে কোনো একটা জিনিস আমরা এখানে অ্যাটাচ করতে পারবো। আমি যে মাইকটা ইউজ করি ফর ব্লগিং সেটা আমি এখানে অ্যাটাচ করতে পারবো। এবং এখানে ফোন, এই যে এটা চাকা আছে, এটা দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করতে পারবো। এবং এটা স্প্রিং আছে, ঠিক আছে। সো এটাকে আমি ফোন অ্যাটাচ করতে পারবো, দেখাচ্ছি একটা ফোন অ্যাটাচ করে। ওয়েট, এই ফোনটা দাও তো। সো ফোনটা আমি দেখাচ্ছি কীভাবে অ্যাটাচ করতে হয়, আফটার অ্যাটাচিং কেমন লাগবে। সো এই যে এভাবে আমি ফোনটাকে আমি অ্যাটাচ করে আর না আমি এটাকে ব্লগ করতে পারবো। বুঝতে পারলে তোমরা? আশা করছি বুঝতে পেরে গেছো। অ্যান্ড সত্যি মানে আমার পার্সোনালি এটা খুব ভালো লেগেছে এবং বিল্ড কোয়ালিটিটাও অসাধারণ। আর এই যে মানে আমার মেন যেটা প্রবলেম হচ্ছিলো এর আগের ট্রাইপডটাতে, ওটা অনেকটা বেশ মোটা লাগছিলো এবং হাতে ধরতেও এটা ভালো লাগছিলো না। বাট এটাতে আমি খুব ইজিলি এটাতে হাতে আমি এটাতে ধরতে পারছি এবং বেশ কমফর্টেবল মনে হচ্ছে। প্লাস আমি এটা গরিলা যেহেতু, আমি তো যে কোনো জায়গায় যে কোনো রকমভাবে এটাকে আমি ইউজ করতে পারবো। সো মানে আমার খুব ভালো লেগেছে। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো, আমি তার প্রোডাক্ট লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে। অ্যান্ড সত্যি আমার খুব ভালো লেগেছে। তো চলো আজকে ব্যাস এতটুকুই ছিল আমার
এটা নিউ আমার একটা গ্যাজেটস যার আনবক্সিং আমি করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।